हेलो फ्रेंड, वेलकम टू माय यूट्यूब चैनल। आज एक विशेष कारण अपन सामने हाजिर हो गत दो दिन हलो चैनल नाम परिवर्तन कराते ही अपन सामने हाजिर हो स्वाभाविक भाव एक प्रश्न चले आसे जे चैनल एत दिन धरे चल चिल द प्रस्पेक्ट नामे जे चैनल एत दिन धरे चल चिल तार नाम हठात क्यों हमें चेन्ज करते गलम तार उत्तरे बोलबो एतदिन आमी द प्रस्पेक्टर माध्यमे जे भिडियोजगुलो आपलोड करछिलाम ताते एकटा समस्या होच्छिलो कि जखन कोनो दर्शक कोनो आमार बंधु बान्धव बा आमी निजेओ जखन यूट्यूबे गिये द प्रस्पेक्ट लिखे सार्च करछि तखन देखा जाच्छे जे आरो अनेके द प्रस्पेक्ट नामे चैनल खुले बसे आछे किंबा एर मध्ये एमन एमन भिडियोज आछे जार मध्ये द प्रस्पेक्ट लेखा रयेछे। तो एखाने ब्यापारटा होच्छे जे तारा तो आमार अनेक आगेई एई प्लैटफर्मे एसे काज करछे, यथारीति तादेर अनेक भिउयार्स होयेछे, अनेक भिडियोज दर्शकेर काछे चले गेछे, अनेक सबस्क्राइबार होयेछे। तो यूट्यूबे एटाई हय जे चैनेले अनेक भिडियो आपलोडस हय, जे सब भिडियोगुलो अनेक दर्शकेर काछे पौंछे जाए यूट्यूबे सार्च कर ले तादेर भिडियोगुलोई आगे देखाय। तो एक क्षेत्रे सेटाई होच्छिलो जखन द प्रस्पेक्ट लिखे सार्च करा होच्छिलो जे तादेर भिडियोगुलोई आगे चले आसछे आर आमार भिडियोगुलो एदेर लिस्टेर एत नीचे चले जाच्छे जे कोनो कोनो क्षेत्रे खुजे पेतेओ खूब समस्या होच्छिलो। तो एई एकटा बड़ो कारण आमार चैनेलेर नाम परिवर्तन करार। আর একটা সবচেয়ে বড় ভাইটাল দিক হচ্ছে যদি আমার আগে সেই চ্যানেলটি এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলে তাহলে তাহলে কিন্তু সেই চ্যানেলের পাশে একটা ভেরিফিকেশন বক্স চলে আসবে। আর যদি একবার ইউটিউবের তরফ থেকে ওই ভেরিফিকেশন বক্সে টিক পড়ে যায় তাহলে কিন্তু দ্বিতীয়বার আমি আমার চ্যানেল দ্য প্রসপেক্ট নামে আর কোনো ভেরিফিকেশন পাব না। তো এই সব কারণে মনে আমি আমার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে বাধ্য হয়েছি। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলি তো এসব ব্যাপারগুলো আমি জানতাম না যে সব কোনো চ্যানেলের নাম রাখতে গেলে সবার আগে ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে হয়, আর এটাও দেখতে হয় যে যদি সেই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 2 থেকে 2500-এর কাছাকাছি চলে যায় তাহলে কিন্তু আপনি সেই सेम नामे अपनार चैनलेर नाम रखते पारबेन ना। राखले कि हबे ओदेर भिडियोर मध्य अपनार भिडियोगुलो एत नीचे चले जाबे जे नाम हिसाबे अपनार चैनलेर रैंक करार चान्सेसटा खूब कमे जाबे। तो एई सब कारणे आमी आमार चैनलेर नाम परिवर्तन करेछि। एबार नाम निर्वाचनेर पाला। चैनलेर नाम सब समय निजेर नामेई करा उचित जदि सेटा आपनार प्रथम चैनल मेन चैनल है ताहले कि है जे आपनार नाम आपनार चैनलेर नामे दर्शकेर काछे आपनार निजेरो एकटा परिचिति गड़े उठबे। आबार नामटा एकटु यूनिक हवा उचित, उच्चारण करते सहज है एरकम नामई रखा उचित, ताते किन्तु आपनार चैनलटिके दर्शकेर मने रखते सहज है। आमी ठीक करलाम जे एटाई आमार मेन चैनल, आमार निजेर नामेई चैनलेर नाम राखबो। तो एबार यूट्यूबे আমার নাম সার্চ করলাম, দেখলাম যে প্রচুর শঙ্কর বন্ধু এরকম চ্যানেল খুলে বসে আছে। তারপর আরেকটা নাম মাথায় এলো, শঙ্কর পাল ব্লগ, সার্চ করলাম। তো দেখলাম এবারেও সেই ট্রাফিক জ্যাম, শঙ্কর পাল শঙ্কর ব্লগ নামে প্রচুর চ্যানেল বেরিয়ে আসছে, এর মধ্যে আবার কারো কারো সাবস্ক্রাইবার সংখ্যা 2000 অতিক্রম করে গেছে। তো ভাবলাম কি করা যায়, আমি তো ঠিক করেই নিয়েছি আমার নিজের নামে আমার চ্যানেলের নাম রাখব। তো ভাবতে ভাবতে আরেকটা নাম মাথায় এলো, শঙ্কর পাল প্রজেক্ট। তো এবার ইউটিউবে গিয়ে সার্চ করলাম, দেখলাম যে না, শঙ্কর পাল প্রজেক্ট নামে এই জায়গাটা এখনো খালি আছে, এই নামে এখনো কেউ চ্যানেল খোলেনি। তো আমি আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে আমার চ্যানেলের নাম দ্য প্রস্পেক্ট থেকে বদলে শঙ্কর পাল প্রজেক্ট করে দিলাম। তো নাম পরিবর্তন তো হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে যে এবার কি আপনি ইউটিউবে গিয়ে সার্চ করলে আপনার চ্যানেলটিকে দেখতে পাবেন? না, এখনই
सार्च कर ले आपनार चैनल टीके यूट्यूबे शो करबे ना तार कारण आपनी एई मात्र चैनलेर नाम परिवर्तन करेछेन प्रोसेसिंग होते एकटु समय लागे मोटामुटी 12 থেকে 24 ঘন্টা समय दीते हबे तो बंधु 24 ঘন্টা पर जखन आमी यूट्यूबे गिये आमार চ্যানেলটিকে সার্চ করলাম তো আমি খুব অবাক হয়ে গেলাম কেন অবাক হলাম সেটা আপনাদের দেখাই সেই হাতে গরম প্রমাণটাই আপনাদের দেখাবো তো চলুন বন্ধুরা দেখাই সেটা এটা একটা আলাদা মোবাইল এবার দেখা যাক 24 ঘন্টা পরে আমার চ্যানেল ইউটিউবে সার্চ করে কি রেজাল্ট পেলাম তো এর জন্য আমি প্রথমে ইউটিউব ओपेन करे नेब यूट्यूब ओपेन हुए छे एबार आमी आपनादेर देखाबो केनो आमार चैनलेर भिउस आसछिलो ना तो आमार चैनलेर आगेर नाम छिलो दा प्रस्पेक्ट तो आमी एखाने दा प्रस्पेक्टटाई सार्च करे देखाच्छि सार्च करछि देखुन सार्च करार संगे संगे देखुन एखाने प्रस्पेक्ट अफिसियल ट्रेलार দা প্রসপেক্ট এরকম অনেক চ্যানেল দা প্রসপেক্ট নামে আছে বা এমন অনেক ভিডিওস আছে যার মধ্যে দা প্রসপেক্ট আছে এর মধ্যে আমার কোনো ভিডিওই নেই এর মধ্যে একজনের সাবস্ক্রাইবার সংখ্যা 2000 এর উপরে চলে গেছে এবার আমি দেখাবো আমার নামে চ্যানেল সার্চ করে কি দেখেছিলাম এস এ शंकर पाल नामे आमार चैनलेर नाम रखते गेछिलाम तो एखानेओ सार्च करे देखा जाच्छे जे प्रचुर शंकर पाल एरकम आछे जारा आगे थेकेई चैनल खुले रेखेछे तारपर आमी परबर्ती जे नामे आमार चैनलटा रखते चेयेछिलाम शंकर पाल ब्लग देखुन एखानेओ प्रचुर शंकर पाल नामे चैनल रयेछे एर मध्ये কারো কারো সাবস্ক্রাইবার সংখ্যা 2000 এর উপরে পৌঁছে গেছে যার কারণে আমার চ্যানেলের কোনো ভিউজ আসছিল না বা আমার কোনো ভিডিও দেখা যাচ্ছিল না তারপর আমি আমার চ্যানেলের নাম যেটা পরিবর্তন করে রেখেছি সেটা হচ্ছে শঙ্কর পাল প্রজেক্ট সেটাই আমি এখানে টাইপ করে দেখাবো দেখুন অবাক করা ঘটনাই কি না দেখুন দেখুন সার্চ করার সঙ্গে সঙ্গেই একদম টপে আমার চ্যানেলটা শো করছে শঙ্কর পাল প্রজেক্ট নামে আর কোনো চ্যানেল ছিল না যার কারণে শঙ্কর পাল প্রজেক্ট সার্চ করার সঙ্গে সঙ্গে সবার উপরে আমার চ্যানেলকে শো করছে তো এবার আমি আমার চ্যানেলের মধ্যে যাই এখানে আমি যে সব ভিডিওসগুলো আপলোড করেছি সেগুলো এখানে পরপর চলে আসবে তো বন্ধু এই ছিল আমার আজকের ভিডিও আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে একটা পরবর্তী ভিডিওতে একটা বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করব কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম তাতে কপিরাইট ক্লেম চলে এসেছিল তো আমি আপনাদের জানাবো সেই ভিডিও থেকে কপিরাইট ক্লেম কিভাবে রিমুভ করেছিলাম তাহলে আপনারা জানতে পারবেন যে কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম এলে কিভাবে রিমুভ করতে হয় তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে টাটা